এর আগে আপনি নিয়েছিলেন এখান থেকে? কি বিট নিয়েছিলেন? আচ্ছা, ওটা কত টাকা আপনারা দেখেছেন না এর আগে? এটা ফাইনাল হয়ে গেছে তো? আরে এর নাম কি রাখবেন? মোমো বা বোবো? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে চলে এসেছি গালিফ স্ট্রিট হাটে। আজকে গালিফ স্ট্রিট হাটে ডবল কি রেট চলছে তার সব কিছুর আপডেট আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তার সঙ্গে থাকবে আপনাদের কমেন্ট সেকশনে করা বিভিন্ন প্রশ্নের উত্তর। ফলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে পাশের নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দেবেন। তাহলে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। Pomeranian। এগুলো রেঞ্জ কত বলছো? 10.5। 10.5। लेकिन बीच है ना, ये कुछ है ना? नहीं, डॉग। कौन सा ब्रीड है ये? ये पोमेरियन है। ओरिजिनल है। इंटरनेट पे सर्च कीजिए। नीचे जो है वो इंटरनेट पे सर्च कीजिए। गोल्डन एक्टिव है। एक बार एक दिखाइए वो गोल्डन। आपका ऊपर नहीं है। क्या सही है? इधर ओरिजिनल क्वालिटी। सारा बच्चा। ठीक है अच्छा। हाई फाई क्वालिटी এর আগে আপনি নিয়েছিলেন এখান থেকে? কি বিট নিয়েছিলেন? আচ্ছা, ওটা কতদিন হয়েছে? 4 বছর। আরে বাহ, থ্যাংক ইউ থ্যাংক ইউ দাদা। ম্যাম ওর নাম কি রেখেছেন? মিঠি। মিঠি বলেই? আরে বাহ, থ্যাংক ইউ। আজকে কি ব্রিড নেওয়ার প্ল্যান আছে? জার্মান শেফার্ড। আরে বাহ। অনেক পার্থক্য বলে। সারা ভারতবর্ষের লোক স্মল ব্রিড, এর থেকে বেশি সাইজ হয় না, কোথাও নিয়ে ক্যারি করতে পারে। আপনারা দেখেছেন না এর আগে? এটার দাম 10.5, এটার দাম 5.5। ছোট নিতে গেলে এটা নিতে। এর খাওয়াও খুব লিমিটেড, খুব সামান্য, মেনটেনেন্স নেই বললেই চলে। শুধু আপনার 4 টাইম দেখভাল। আজ পর্যন্ত কোনোদিন হয়নি। যত সাদা দেখছেন সবই ফিক্সের বাচ্চা। সাদা মানেই ফিক্স। কালচার বামের কালারটাই হচ্ছে ব্রাউন। এটার বয়স কত? ভ্যাকসিন কাজ जनवरी का देखिए मेला इसका आप
এটা ফাইনাল হয়ে গেছে তো? আরে বাহ, এটা কি বিট আছে? এটা হলো কালচার পম না? এটা বক্স দিন 200 টাকা দাম। किसी है नेचर कुकुर है नेचर कुकुर है এটার দাম কত রেখেছো? এটা হ্যাঁ 15 আপনার 15 দেখাবো ভালো সবার দেখাবো হাই ফাই কোয়ালিটি হাটে যদি এরকম বাচ্চা দেখে নিতে পারেন যার কাছে বাচ্চা লাগবে একটা বাচ্চা 2 মাসের বাচ্চা দেখাবো 2 মাসের বাচ্চা দেখুন এখানে আমি নেবেন দেখুন বাচ্চা দেখুন ইম্পোর্টারের বাচ্চা একটা বাচ্চা 8-9 কিলো করে হলো মাসের আগে কোনো কুকুরেরই ব্রেন খোলে না বাচ্চারা ধরুন কোলে না ধরলে বুঝতে পারবে না রেডি বাচ্চা আপনার কোনো অসুবিধা নেই ম্যাক্সি স্টার খাচ্ছে পড়ে যাবে পড়ে যাবে আরে লোম নেই তো লোম নেই ভাই আচ্ছা 5,500 টাকা দিতে পারবে বাস তাহলে আর কি করার নেই খালি ও বললো বলে এই কথা না বাবু হবে না বাবু তুমি বললে বলে আমি করলাম আমি আরামসে 6,500 টাকায় বেচতে হবে আচ্ছা আপনার কাজ হচ্ছে একে নিয়ে গিয়ে কোনো ছেলের মধ্যে রাখবেন না নর্মাল যেমনি বাচ্চারা ঘরে থাকে মানুষের বাচ্চারা সেমনি ছেড়ে রাখতে হবে ছেড়ে রাখলে অভিযোগ হবে তার সাথে সাথে এর হেলথটা ভালো থাকে ঠিক আছে খাবার অল্প অল্প করে দেবেন 3 বারের জায়গায় 4 বার দেবেন কিন্তু খাবারের যাতে দেওয়ার 4 থেকে 5 ঘন্টা ডিফারেন্সে দেবে ধরুন সকালবেলা 8টা দুপুরবেলা 5টা একটা আবার বিকেলবেলা 5টা আবার রাত্রিবেলা 10টা এইভাবে খেতে হবে মিনিমাম সেরেলাক দিতে পারেন সেরেলাক তো খুবই ভালো আর এখন তেল ঝোল মশলা এসব দেবেন না যেমনি কি সরষের তেল ঘি ডালডা দুধ দেবেনই না এরা দুধ খেয়ে বড় হয়নি এরা সেরেলাক খেয়ে বড় হয়েছে সেরেলাকের পরে আপনি দুধটাকে কাটিয়ে ছানা করে দিতে পারেন ঠিক আছে বা কখনো ডিম সেদ্ধ দিতে পারেন কখনো বিস্কিট দিতে পারেন ঘুরিয়ে ফিরিয়ে আটা রুটি দিতে পারেন এখন না আরো 15 দিন একটা বাস্কেট লাগবে 200 টাকা দাম একটা বাস্কেট দেখা তো দাদা না আমার কাছে কিছু ফ্রিতে নেই দাদা আমি সব এগুলো সব আমার কাছে এখানে আছে যার থেকে ফ্রি নিতে হয় হাতে পেট গরম হবে এতে একদম কমফোর্টেবল কেউ ধরবে না ম্যাডাম এটাই কি ফার্স্ট টাইম এটাই ফার্স্ট টাইম ডগ এটাই ফার্স্ট টাইম আরে বাহ আপনারা কোথা থেকে এসেছেন সোদপুর থেকে আরে বাহ এর নাম কি রাখবেন মোমো বা বোবো তাহলে মোমো বা বোবো আজ থেকে নিউ ফ্যামিলি মেম্বার আচ্ছা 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 খুব সুন্দর নাম বাস্কেটটা হাতে নিয়ে না এবার নইলে ওখানে ভয় পাবে চিৎকার করবে হ্যাঁ
বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর এই বিষয়ে যদি আপনার কিছু কোশ্চেন থাকে সেটাও লিখে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তবে আসি, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন একটি জায়গায়। ভালো থাকবেন।